এখানে ছেলেটা বাচ্চাদের একটা বাইক নিয়ে আসে, সেটা দেখে এই মেয়েটা বলে বা ভাইয়া কত সুন্দর বাইক, প্লিজ আমাকে একবার চালাতে দাও না। ছেলেটা বলে আরে এই গাড়িতে হাত লাগাবি না, আর এটা হলো আমার ফ্রেন্ডের বার্থডে গিফট, আমি এখন টয়লেটে যাচ্ছি, ততক্ষণ তুই গাড়ির খেয়াল রাখিস। ছেলেটা চলে যাওয়ার পর মেয়েটা বলে যতক্ষণ দাদা আসছে ততক্ষণ আমি গাড়িটা চালিয়ে নি। এরপর মেয়েটা গাড়িতে বসে চালাতে থাকে। কিছুক্ষণ চালিয়ে মেয়েটা বলে আরে এটা তো ভেঙে গেল, এবার তো ভাইয়া আমাকে খুব মারবে। তখন মেয়েটা তার বাবার কাছে এসে বলে বাবা আমাকে বাঁচাও না। তার বাবা বলে কি হয়েছে তোর, তুই এত টেনশনে আছিস কেন? মেয়েটা বলে ভাইয়া তার ফ্রেন্ডের বার্থডে গিফট দেওয়ার জন্য একটা গাড়ি নিয়ে এসেছিল, কিন্তু সেটা আমি চালাতে গিয়ে ভেঙে গিয়েছে, এবার ভাইয়া দেখলে আমাকে খুব মারবে। লোকটা বলে আরে আমাদের যদি কোনো ভুল হয়ে যায় তাহলে তাকে সত্যিটা বলা উচিত, যা তুই ওর কাছে আর সবকিছু সত্যি বলে দে। মেয়েটা বলে ঠিক আছে বাবা। একটু পর সে ছেলেটা এসে বলে আরে তুই কি করেছিস, এটা গাড়িটা ভেঙে দিয়েছিস? মেয়েটা বলে ভাইয়া আমার কাছে ভুল করে ভেঙে গিয়েছে, তুমি আমাকে মারবে না তো? ছেলেটা বলে না বোন আমি তোকে মারবো না, আর আমি তো খুশি হয়েছি যে তুই সত্যি কথা বলেছিস, তো এই গাড়িটা তুই রেখে দে, আমি আমার ফ্রেন্ডের জন্য নতুন গাড়ি নিয়ে আসবো।